একটি ছোট্ট গ্রামে বাস করতেন এক পরিশ্রমী কৃষক। তার নাম ছিল রঘু। বয়স অনেক হলেও শরীরে ছিল অদম্য শক্তি আর মনে ছিল অগাধ বিশ্বাস। তার সবচেয়ে প্রিয় সঙ্গী ছিল দুইটি গরু। গরু বয়সে বৃদ্ধ হলেও রঘুর মতোই পরিশ্রমী। গ্রামের লোকেরা অনেক সময় হাসাহাসি করত, এই যুগে গরু দিয়ে লাঙ্গল চাষ। কিন্তু রঘু কারো কথা কানে নিত না। প্রতিদিন ভোরের আলো ফুটতেই রঘু গরুটিকে নিয়ে মাঠে নামত। কাঠের লাঙ্গল কাঁধে তুলে, গরুর গলায় দড়ি বেঁধে সে জমি চাষ করত। সূর্যের তাপে শরীর পুড়ে যেত, হাতের তালু ফেটে রক্ত বের হতো, তবুও সে থামত না। কারণ সে জানত, পরিশ্রম কখনো বৃথা যায় না। বর্ষাকালে সে নিজ হাতে বীজ বুনল। আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করল যেন বৃষ্টি ঠিকমতো হয়। অনেক সময় বৃষ্টি হয়নি, আবার কখনো অতিরিক্ত বৃষ্টিতে জমি ডুবে গেছে। গ্রামের অনেক কৃষক হতাশ হয়ে কাজ ছেড়ে দিলেও রঘু হাল ছাড়েনি। সে রাত জেগে জমির পানি সরিয়েছে, আগাছা পরিষ্কার করেছে, ফসলকে নিজের সন্তানের মতো আগলে রেখেছে। বুড়ো উটটিও যেন তার কষ্ট বুঝত। ক্লান্ত শরীর নিয়েও সে এক পা করে লাঙ্গল টেনে নিয়ে যেত। রঘু মাঝে মাঝে গরু দুটির গলায় হাত বুলিয়ে বলত, তুই আছিস বলেই আজও আমি চাষ করতে পারছি বন্ধু। সময় গড়িয়ে এলো শরৎকাল। মাঠ জুড়ে সোনালি ধানের হাসি, বাতাসে দুলছে পাকা শীষ। রঘুর চোখ ভরে গেল আনন্দে। এতদিনের কষ্ট আজ সার্থক। কাটার সময় এলো। একা হাতে সে ধান কাটল, আটি বাঁধল, মাথায় করে বাড়ি আনল। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল, রঘুর ঘর ধানে ভরে উঠছে। একদিন সে ধান মাড়াই করে হিসাব করল। এ বছর তার ঘরে উঠেছে অনেক ধান, আগের সব বছরের চেয়ে বেশি। রঘুর চোখে জল এসে গেল। সে মাটিতে মাথা ঠেকিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। গ্রামের সেই লোকেরাই এবার বলল, রঘু, তুই আমাদের ভুল প্রমাণ করেছিস। তোর পরিশ্রমই তোকে আজ এই জায়গায় এনেছে। রঘু মুচকি হেসে বলল, পরিশ্রম করলে আর ধৈর্য ধরলে আল্লাহ কাউকে খালি হাতে ফেরান না। সেই বছর শুধু রঘুর ঘরেই ধান উঠেনি, তার মুখেও উঠেছিল তৃপ্তির হাসি। গরু দুটিকে সে আদর করে ভালো খাবার দিল। কারণ সে জানত, এই সাফল্যের পেছনে শুধু তার নয়, তার পরিশ্রমী সঙ্গীরও বড় অবদান আছে। শিক্ষা, পরিশ্রম ও ধৈর্য থাকলে দারিদ্র্য একদিন হার মানে।